আমি জানতাম আমাদের বিচ্ছেদ হবে, কিন্তু এতটা রক্তাক্ত ভাবে তুমি আমার থেকে আলাদা হয়ে যাবে সেটা আমি টেরও পাইনি। তুমি চলে যাবে এটা আমি জানতাম। তোমার হাসির আড়ালে জমে থাকা তোমার নীরবতায় সেটা আমি টের পেয়েছিলাম। তবুও ভেবেছিলাম হয়তো একদিন ফিরে তাকাবে, তুমি আমাকে বলবে আমি আছি, তুমি থেকে যাও। কিন্তু তুমি তা বলনি। তুমি একবারের জন্য পেছনে ফেরোনি। আমি জানতাম আমাদের গল্পটা শেষ হবে, কিন্তু এতটা নিঃশব্দভাবে, এতটা রক্তাক্তভাবে শেষ হবে সেটা আমার জানা ছিল না। তুমি চলে গেলে, আমি শুধু শুনলাম। তুমি অন্ধের হয়ে গেলে, আমি শুধু শুনলাম। কোনো বিদায় নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু এক বোবা নীরবতা যা আজও আমার বুকের ভেতর গুমড়ে গুমড়ে কাঁদে। মাঝে মাঝে হয়তো আমার কথা কখনো তোমার মনে পড়ে, আর তুমি ভাবো আমি হয়তো সব ভুলে গেছি। কিন্তু না, আমি কিচ্ছু ভুলিনি, শুধু চাওয়ার অধিকারটা ছেড়ে দিয়েছি। তুমি এখন অন্যজনের ঘরে, অন্যজনের জীবন সঙ্গী, আর আমি আমি সেই পুরনো রাস্তার পড়ে থাকা ধুলাবালি যা ধুয়ে গেছে বৃষ্টির পানিতে তোমার জীবন থেকে। তবুও বলি, আমি আর নতুন করে কাউকে চাই না। তোমার জায়গাটা খালি হয়েই থাকবে। তোমার জায়গায় অন্য কাউকে আর আমি বসাতে পারবো না। না, আমি কোনো রূপকথার গল্প শোনাচ্ছি না। আমি ব্যাস শুধু আমার কথাটা বলছি, কারণ তোমার প্রতি আমার ভালোবাসাটা ছিল নিঃস্বার্থ, পবিত্র। সেই জন্যই তো আজও আমার মনের মধ্যে কিছু অনুভব শুধু তোমার নামেই হয়। ভালোবাসি, কিন্তু দূর থেকে, নিঃশব্দে। তোমার ভালোবাসার চাদর গায়ে জড়িয়ে আমি একা একা পথ চলি। আমার আর নতুন করে কাউকে প্রয়োজন।